আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন মালিহা লাইভ অফিসিয়াল। আজকে আমার ভাবি পিঠা বানাইতেছে। তো ভাবি বললো যে মালিহা আইসা পর তাড়াতাড়ি পিঠা বানাচ্ছি। তো আমিও দেরি করলাম কি, আমিও চলে গেলাম তাড়াতাড়ি করে। তো ভাবির পিঠা সবটা এখনো হয়নি, যে দেখি ভাবি সবে বানাচ্ছে। তো সবাই মিলে ভাবির পিঠা বানানো দেখছিলাম। তো হঠাৎ করে মাথায় আসলো যে ভাবি যেহেতু পিঠা বানাচ্ছে, একটু ভিডিও তো করাই যেতে পারে। তো ভিডিওটাও শুরু করে দিলাম। ভিডিওটা করতেছিলাম। পাটিসাপটাটা খুব মজা হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। তো পাটিসাপটাটা বানাচ্ছিল ভাবি, আর আমি তো ভিডিও করতে চাই। আমরা একটু ঘি ব্রাশ করে নিব, যদি তেল থাকে তেলও দেওয়া যাবে। তো ভিডিও দেখা শেষ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।